আসসালামু আলাইকুম। বাইক সার্ভিস 2.0 এ সবাইকে স্বাগতম। আজকে স্পেশাল লিজেন্ডারি 5টি বাইক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে এই 5টি বাইক দেখাবো এবং এই বাইকের দাম কত এবং কীরকম কন্ডিশনে রয়েছে এবং কোথাকার কাগজপত্র সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে RX 100 বাইকটি থেকে আমরা দেখাচ্ছি। টায়ার, শকের জাম্পার, হেডলাইট, মিটার সব একদম ফ্রেশ কন্ডিশনে। টাঙ্কির কালারটা ফ্রেশ, সাইড কভারের কালার ফ্রেশ, ইঞ্জিনের সাইডটা দেখেন এবং সাইলেন্সার পাইপ সবকিছু মিলিয়ে ফ্রেশ কন্ডিশনের বাইক কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। নাম্বার ঢাকা মেট্রো। তো এই বাইকটা আপনাদেরকে এই সাইড থেকে দেখাচ্ছি। দেখেন বাইকের কন্ডিশন, সারিকার, চেন কাভার এবং এই পাশের সাইড কাভার একদম অরিজিনাল। কার্বোরেটর অরিজিনাল রয়েছে এবং এই বাইকের দাম আমরা এই ভিডিওতে আলোচনা করব। এই বাইকের দাম আপনার 50,000 টাকা হলে এই বাইকটা নিয়ে যেতে পারবেন। এই বাইকের সাউন্ড কন্ডিশন দেখাবো আপনাদেরকে। হোন্ডা সিডি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন টায়ারের কন্ডিশন থেকে দেখাচ্ছি। সামনে টায়ার, মাডগার্ড এবং সকেট জাম্পার, হেডলাইট, সিগন্যাল লাইট, মিটার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা দেখছেন টাঙ্কির কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ইঞ্জিনের সাইড, কার্বোরেটর অরিজিনাল একদম, সাইড কাভার, চেন কাভার, সকেট জাম্পার, টায়ারের কন্ডিশনটা দেখেন। নাম্বার ঢাকা মেট্রো। দেখাচ্ছি এই সাইড থেকে সিলিন্ডার পাইপের কন্ডিশন দেখেন। সাইড কাভার, টাঙ্কির কালার একদম ফ্রেশ রয়েছে। এই বাইকের দাম দিচ্ছি আমরা 55,000 টাকা। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ব্যালেন্স প্রিমিয়াম নেই, ওয়েট প্রিমিয়াম আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি RX 115 জাপানি। তো সামনে থেকে বাইকটি আপনাদেরকে দেখাই। টায়ার, মাডগার্ড, রিং, সকেট জাম্পার, হেডলাইট, মিটার, সিগন্যাল লাইট একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং টাঙ্কির কালারটা দেখাচ্ছি একদম ফ্রেশ। সাইড কভারের কালারটা দেখেন। ইঞ্জিনের সাইড, কার্বোরেটর এগুলো অরিজিনাল দেখেন। চেন কাভার, পিছনের সকেট জাম্পার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পিছনের মাডগার্ড, পিছনের টায়ার ফ্রেশ কন্ডিশনের বাইক দেখেন। এই পাশ থেকে দেখাচ্ছি টাঙ্কির কালারটা দেখেন। ইঞ্জিনের সাইড, সিলিন্ডার পাইপ। এই বাইকের দাম দিচ্ছি আমরা 60,000 টাকা। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন এবং এই বাইকের সাউন্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো লাল কালার সিডিআই। এই বাইকের সব কিছু কালার সহকারে টু জেড অরিজিনাল আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। তো টায়ার থেকে দেখাচ্ছি। টায়ার, রিং, শোকআপ, মাডগার্ড, হেডলাইট, সিগন্যাল লাইট, মিটার এবং টাঙ্কির কালার, সাইড কভারের কালার একদম অরিজিনাল। যেই রকম আছে ঠিক সেই রকমই দেখতে। ফ্রেশ কন্ডিশনের বাইক, কালার অরিজিনাল, পার্টসপাতি অরিজিনাল, কার্বোরেটর অরিজিনাল, ব্যালেন্স প্রিমিয়াম আছে, ওয়েট প্রিমিয়াম আছে, চেন কাভার আছে, সবই আছে। দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন টায়ারের কন্ডিশনটা দেখেন। নাম্বার রয়েছে ঢাকা মেট্রো। এই পাশ থেকে আপনাদেরকে বাইকটা আমরা দেখাচ্ছি। সিলিন্ডার পাইপ থেকে শুরু করি। সিলিন্ডার পাইপটা দেখছেন এবং সাইড কাভার, টাঙ্কির কালার সবকিছু মিলিয়ে ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকের দাম দিচ্ছি আমরা 48,000 টাকা। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত আলোচনা করে নিতে পারবেন। দেখেন বাইকের কন্ডিশন এবং এই বাইকের সাউন্ডটা আপনাদেরকে দেখাবো। সাউন্ডটা দেখেন। এখন আপনাদেরকে দেখাবো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের RX 100, সবচেয়ে সুপার RX 100 এই বাইকটি দেখাচ্ছি। টায়ারের কন্ডিশন থেকে দেখাচ্ছি। টায়ার, রিং, মাডগার্ড একদম ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল। সিগন্যাল লাইট, উইন্ডশিট কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নেবেন। টাঙ্কির কালার, ইঞ্জিনের সাইড, সাইড কাভার একদম ভালো রয়েছে। কার্বোরেটর রয়েছে, মোবিল পাম্প অরিজিনাল কন্ডিশন দেখেন। চেন কাভার, সারিঘাট, ইঞ্জিনের সাইড একদম নতুন কন্ডিশনে রয়েছে। সিটটা ফ্রেশ আছে। কেরিয়ার এবং
পিছনের নাম্বার রয়েছে বগুড়া নাম্বার। পিছনের টায়ারটা দেখেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এই পাশ থেকে আপনাদেরকে বাইকটি আমরা দেখাচ্ছি। দেখেন স্যালেঞ্জার পাইপের কন্ডিশন একদম ফ্রেশ, সাইড কাভার, টুল বক্স সবই রয়েছে, ইঞ্জিনের সাইড। এবং এই বাইকের দাম দিচ্ছি আমরা 65,000 টাকা। 65,000 টাকা, কিছু দামাদামি করার সুযোগ থাকবে। এবং এই বাইকের সাউন্ড কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি, সাউন্ডটা দেখেন। তো ভিউয়ার্স, এই বাইকগুলো নিতে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।